দিও এ আল্লাহ আল্লাহ পুরা পুরো দিও জালা তুললে না পিকচার তুলো পিকচার ওই তুলরাম তারা তুলরাম আপু জগল জালা তুললে পিকচার তুলো ওরা মাছ তুলে ওই যে দোয়ান পুঁতে দিবি না না আরো কিছু ইলে না দুই তিনটা অনলাইন তুলবো না লাস্টে তুলবো আর তো না এটা বড় ভাই আছে বুঝছো ইয়া মাম এ তুলবে আজকে কথা কই ভালো লাগবে কিছু লাইভ বলি না এমনি ভিডিও চলে না এটা এমনি বুঝে